আপনি চাইলে নিজেই বাসাতে এরকম পেঁপে গাছ লাগাতে পারবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনার রিয়েকশন তো হবে কিছুটা এরকম। শুরুতে একটি ছোট পেঁপে গাছকে এভাবে কেটে নেবেন, লম্বা প্লাস্টিক জাতীয় কিছু নিয়ে এভাবে মাঝখানে রেখে দিবেন। তারপর একটি প্লাস্টিকের কাপ নিয়ে সেটাকে মাছ বরাবর টেপ দিয়ে ভালোভাবে বেঁধে দিবেন। কোকোপেট আর পানি ভালোভাবে একটি পাত্রে মিক্স করে নেবেন। আর কোকোপেট গুলি এই অনটাইম কাপের মাঝখানে রেখে সেটিকে ভালোভাবে কাপড় দিয়ে বেঁধে দিবেন। এবার 45 দিন অপেক্ষা করার পর সেটিকে খুলে নেবেন। এবার নিচের অংশটি কেটে নতুন একটি পাত্রে ভালোভাবে পানি দিয়ে চারাটি পুঁতে নেবেন। এবার একটা লাইক করা যাবে কি?